আমার প্রথম কবিতা একটা কথা। একটা কথা সবার আছে, দুটো কথা নয়। দুটো কথা বলা ছাড়া একটা কথা হয়? একটা কথার কেন্দ্রবিন্দু অনেক কথা হয়, একটা দিয়ে শুরু প্রথম লক্ষ্য কথা হয়। একটা আছে সবার ওপর, একটা বিশ্বময়, একটা জগৎ, একটা ধরা, একটা মহাবিশ্ব হয়। একটা দিয়ে সৃষ্টি প্রথম, দুটো প্রথম নয়, একটা হতে বিশ্বভুবন সৃষ্টি স্থিতি লয়। এবারের কবিতা নোবেল চুরি। এমনও কি হতে পারে, কেউ কি মনে ভাবে, বিশ্বকবির নোবেলখানি চোরে নিয়ে যাবে? এ কেমন চোর, উদ্দেশ্য কি? নয় তো ষড়যন্ত্র, তেমনি আভাস ভেসে বেড়ায়, আসে যে তার গন্ধ। গণ্যমান্য জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর দল অবাগ বিস্ময়ে তাকিয়ে আছে, কি হবে এর ভবিষ্যৎ ফল? বিশ্ব খেতাব, বাংলার গৌরব, ভারতেরও নিশ্চয়, সেই অমূল্য ধন হারিয়ে গেলে মোদের কেমন পরিচয়? ব্যথায় কাঁদে বুকখানি মোর বঙ্গ সন্তান বলে, অমন ভাবে হানবে আঘাত, সংশয় জাগে মনে। বিশ্বকবির মানপত্রটি ভারতের সম্মান, তা হারানোর লজ্জা ঢাকা যায় কি কখন? এ লজ্জা যে যায় না ঢাকা সভ্য সভা মাঝে, হে রবীন্দ্রনাথ দেখো চে মরি কেমন লাজে। এমন কি হতে পারে, কেউ কি মনে ভাবে, বিশ্বকবির নোবেলখানি চোরে নিয়ে যাবে? সময় বসে থাকে না, জীবন ক্ষণস্থায়ী, সুতরাং এই স্বল্প সময়ে যা কিছু করা মানুষ মাত্রেই কর্তব্য। সময়টা চলিয়া যাবে, আসিবে না আর, যাহা কিছু স্মৃতিচিহ্ন থাকিবে সবার। বিশাল ধরনের বুকে কিবা রবে শেষে, আমি তুমি ফুড়াইলে ঝটিকা নিমেষে। জনম মরণ সবই জগত মাঝার, ঘটিয়াছে ঘটিবে তাহা নীতিবিধাতার। যদি পারো কিছু করো ধরনীর পরে, তাহাই তোমার নামে রহিবে হবে। শিক্ষা জীবন, ধর্ম জীবন, কর্ম জীবন যত, সাধনার সীমার মাঝে থাকিবে সতত। যৌবনের আবেগ তাড়িত উন্মাদনায় প্রেমিক তার মনোনীত প্রেমিকার উদ্দেশ্যে প্রেম নিবেদনের প্রার্থনায় মূর্ত কবিতা হে নবীনা। কে তুমি নবীনা, বসি একাকিনী, গাথিছ কুসুম মালা, অপলক আখি হরিণী নয়না, সাজায়ে পূজার ডালা, বাঁধনি কবরি পরনীটি প্রশস্ত ললাট পরে, রক্তিম ওষ্ঠ মৃদু হাসি যেন নয়নে রেখেছ ধরে। আজি প্রভাতে একি হেরিনু অপরূপ রূপের মহিমা, এ যেন কোন স্বপন পরি মানসী সাজে নবীনা। সমীরণে শুনি তোমারই গুঞ্জন, কুজনে উঠেছে মাতিয়া, গুনগুন রব মধু হতে মধু আমারে দিয়াছে ভরিয়া। আজি প্রভাতে তোমার বাণী আমার পরাণ জুড়ে, আশার জোয়ার মম প্রাণ ভরে বাজুক সকল সুরে। কেন হে নবীনা দাওনি ধরা নব যৌবন প্রভাতে, কেন তুমি আজও দূরে সরে আছো, এলে না জীবন প্রাতে? ওগো নবীনা নীরব থেকো না, কথা কও কথা কও, তোমারই পরশে সরসে উঠিব বক্ষে টানিয়া লও। আজি সৌরভে উঠেছে মাতিয়া, গুন গুন অলির ভিড়, তুমি কি তবুও বিমুখে আমারে ফেরাবে আপন নীর? যা কিছু আমার তোমারে সাজাতে, রেখেছি খুলিয়া দ্বার, কবে এসে পূর্ণ করিবে হৃদয়ে খানি আমার?
হৃদয় জুড়েই বসে আছো তুমি, নীরবে নিভৃতে গহনে তোমা বিনা জীবন আমার অহরহ পুড়িছে অনলে। যে প্রদীপ খানি জ্বালেনি কেহ শূন্য হৃদয়ে মাঝে, জ্বালো তুমি তরা ভুবনে আমার সাজায়ে নতুন সাজে। হে নবীনা বাজাও বিনা রাঙাও কাহারে রাঙি, দুবাহু বাড়ায়ে আছি দাঁড়ায়ে তোমারই পরশ মাঙি। তৃষিত মরুতে এসো তুমি তরা ও গোমর নবীন প্রেমিকা, কহ পাশে বসি প্রেম ও বারতা দেহ পরশ খানি ও গো নবীন বালিকা। ওষ্ঠে ওষ্ঠ নয়নে নয়ন পলকে পলক রাখি, দুজনে আমরা ডুবে যাব স্রোতে প্রেম আলিঙ্গনে মাতি। আমি যে দেখেছি তোমার নয়নে শত ঝর্ণার ধারা, আমি যে পেয়েছি তোমার ভেতরে শত সম্ভাবনার সারা, আমি তো শুনেছি নবীনা কণ্ঠে কোকিলের কলতান, আমি যে ডুবেছি সে সুধা গানে ডুবিয়ে দিয়ে মনপ্রাণ। ফেরাও আখি মম পানে চাও, রেখে দাও মালা গাথা, তোলো আখি দুটি ও গো নবীনা কহো মোরে দুটি কথা। শুনুক আকাশ শুনুক বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা, মরিব দুজনে বাঁচিব দুজনে একসাথে হব হারা। শুধু একবার বলো অঙ্গস্পর্শী ও গো সুমধুর ভাষি, জীবনে মরণে আছো মোর পাশে তোমারে ভালোবাসি। শুধু একবার বলো অঙ্গস্পর্শী ও গো সুমধুর ভাষি, জীবনে মরণে আছো মোর পাশে তোমারে ভালোবাসি। তিনটি প্রশ্ন। ঝর্ণার কাছে প্রশ্ন করেছিলেন তার বিরামহীন চলা কবে ক্ষান্ত হবে, সে বলেছিল কান পেতে শোনো পেয়ে যাবে তোমার প্রশ্নের উত্তর। ঝর্ণার আরো কাছে গিয়ে কান পেতে শুনলুম ঝর্ণা বয়ে যাচ্ছে কুলুকুলু বেগে, প্রশ্নের কোনো পেলাম না উত্তর। বয়ে যাওয়া স্রোতের তাণ্ডবে আমার কান হচ্ছিল শুধুই ঝালাপালা। ঝর্ণা বলেছিল কি শুনতে পেলে না উত্তর? আমি বললুম কই না তো। ঝর্ণা আবার বলল আমার বিরামহীন চলা হয় যদি স্তব্ধ, নদী হারাবে তার গতি হবে অনুর্বরা উর্বরা শস্যভূমি, খাদ্যশস্যের পড়বে টান দেশে নেমে আসবে খাদ্যের অভাব, মানবের হবে অকল্যাণ, হাহাকারের উঠবে ত্রাহিরব, ঘরে ঘরে মরণ যন্ত্রণা পৌঁছে দেবে ভয়াবহ শোকের আমন্ত্রণ। সাগরের কাছে প্রশ্ন করেছিলুম এত জলরাশি পেলে কোথা হতে, জল শূন্য হবে কি কোনো কালে পৃথিবী মণ্ডলে? সাগর বলেছিল তার উত্তরে আকাশটা যার বাতাসটাও তার, এ ধরনের যা কিছু সৃষ্টি এ বিশাল জলরাশিও তারই সৃষ্টি। সাগর আরও বলেছিল এই বিশাল রহস্যে ভরা ধরনের সব কিছু তারই গলা, যাকে লোকে বলে ঈশ্বর আল্লাহ গড ভগবান অথবা জগদীশ্বর। অনন্ত রহস্যে ভরা এই পৃথিবী মণ্ডলে বিরামহীন গতির আধার, যার ফলে ঘটে জোয়ার ভাটা নিরন্তর, উত্তাল তরঙ্গ কখনো ভয়ঙ্কর কখনো প্রলয়ের উন্মত্ততা, লবণাক্ত সীমাহীন জলরাশির ভৈরব তাণ্ডব। পৃথিবী পৃষ্ঠ হতে যদি মুছে যাই আমি কি হবে তার শেষ পরিণতি ভেবেছ কি তুমি? মঙ্গল গ্রহের চিত্রখানি স্মরণ করেছ কখনো? যা ছিল সভ্যতার অত্যন্নত ভূমি শুধু জলের অভাবে নিশ্চিন্ন হয়ে গেছে সব, হয়েছে মরুভূমি, থেমে গেছে প্রাণের স্পন্দন, পরিত্যক্ত হয়েছে বিশাল গ্রহখানি, হয়েছে জনমানব শূন্য নির্জীব নিস্পন্দ অভিশপ্ত নির্জন মরুভূমি। প্রশ্ন করেছিলুম
বিশাল বরফ রাজিতে থাকা উত্তর মেরুর পর্বতরাজিকে, যা আছে জুড়ে সুব্রতুষার বৃত্ত শীতলতম জনমানবহীন পৃথিবীর এক বিশালতম অংশ জুড়ে, জিজ্ঞাস করেছিলুম এত বড় পেলে কোথা হতে, জমিয়েছ তিলে তিলে যুগ যুগ ধরে, গলে যায় যদি কভু, মিশে যায় যদি জলে, কি হবে তার পরিণতি? বরপ্রাজি বলেছিল, ছি অমন কথা আনিও না মুখে, জানো তার ফল কি ভয়ঙ্কর হবে অবশেষে, যদি এই বিশাল বরপ্রাজি গলে হয় জল, পৃথিবী যাবে রসাতল, ক্ষণিক নিমেষে ডুবে যাবে পৃথিবী, থাকবে না কিছুই, সমস্ত প্রাণীকুল ডুবে যাবে সাগরের তলে, জনমানব শূন্য হবে এই পৃথিবী নামক গ্রহখানি, জলরাশি সম্বলিত একটি নতুন গ্রহের হবে পরিচয়, যা একদিন ছিল পৃথিবী নামে বিশ্বের মাঝে চিরপরিচিত মানব বিচরণ ভূমি পৃথিবীময়। ভাবতে পারো সেদিনের কথা, শুধু থাকবে না তোমরা কেউ, মানব রূপে মানুষগুলো হেথা, মুছে যাবে মানব সভ্যতার সকল চিহ্ন, অবসান হবে কোটি কোটি যুগ ধরে গড়ে ওঠা বিশাল সভ্যতার এই সাজানো পৃথিবীটা। ভয়ে আটকে উঠে বলেছিলুম, সত্যই কি তাই হয়? তবে কি ঘটবে এমন অঘটন কোনো দিন কোনো কালে? সৃষ্টিকর্তা ফিরিয়ে নেবে এমন সাজানো পৃথিবী, মানব সভ্যতা একেবারে চিরতরে? প্রকৃতি আমাদের অফুরন্ত শোভাদানে মোহিত করেছে, তার মধ্যে পুষ্পগন্ধ ও শোভা বেশি আকর্ষণীয়। আবার কিছু কিছু ফুলের গন্ধহীন শোভাই যেন আমাদের মুগ্ধ করে, কৃষ্ণচূড়া তার মধ্যে অন্যতম। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া তুমি লাল, তোমার হাসিও লাল, হয়তো জীবনটাও এক লাল রহস্যে ঢাকা, যখন তুমি নীল আকাশের নিচে ছড়িয়ে দাও তোমার লাল রঙিন পাখা, লাল পাপড়িগুলি মেলে ধরো প্রকৃতির তরে, সুন্দরের বেলাভূমিতে লাল আবিরে রাঙায়ে সোনালী রোদে মেলে ধরো তোমার রূপ ও লাবণ্য, যেন মনে হয় তখন তোমার লাল হাসির অন্তরালে মায়া মুগ্ধ করে রেখেছে সকলারে, দূর হতে তোমার সারি সারি লাল আবরণে যেন মনে হয় আকাশটায় তুমি লাল আবির লাগিয়ে দিয়েছ, পশ্চিমে ঢলে পড়া সূর্যের আভায় খণ্ড খণ্ড ভাসানো মেঘে খেলছে সেই আবিরের খেলা, পশ্চিমে দিগন্ত জুড়ে রাঙানো আবিরে উল্লাসে উঠেছে মেতে, কৃষ্ণচূড়া তোমার গন্ধ নেই তাতে কি এসে যায়, তার জন্য মন্দ কেউ বলে না, ঘৃণায় দেয় না সরিয়ে, বরং সবাই তোমার কদর করে, কৃষ্ণচূড়া তুমি যখন ফাগুনে আগুন ধরাও ডালে ডালে, কাঁপতে থাকো ঝিরিঝিরি বাতাসে, তখন তোমার রূপ যেন উপচে পড়ে, হয়তো তুমি খুঁজে পাও না তোমার রূপের তুলনা, কৃষ্ণচূড়া আমার মনে হয় তোমার ভীষণ অহংকার, কেননা তুমি লাল টুকটুকে, তোমার জীবনে যেন চির বসন্ত, তোমাকে ভাবতে হয় না কিছুই শোকে কিংবা দুঃখে, হয়তো তুমি চিরসুখী কৃষ্ণচূড়া, ঝিলিক ঝিলিক হাসিতে রাঙায়ে সবারে আপনি রাগী, তবেই তোমার বাহাদুরি, কৃষ্ণচূড়া তুমি হয়তো জানো না তুমি আমাদের কতটা প্রিয়, যখন তুমি ডালে ডালে ছড়িয়ে দাও তোমার লাল ঠোঁটের হাসি, আকাশের মেঘে মেঘে যখন ভাসতে থাকে তোমার হাসির ঢেউ, সবাই তোমার রূপে পঞ্চমুখ, চোখ ফেরায় না কেউ, কৃষ্ণচূড়া তোমার নামটাও সুন্দর বর্ণ মধুর, তাই দিকে দিকে তোমার সাড়া, গ্রীষ্মের আমন্ত্রণে বাসন্তী হিল্লোলে গাছে গাছে তোমার আনন্দে, তুমি মাতোয়ারা কৃষ্ণচূড়া।
প্রেম হৃদয়ের সুদূর হতে উতলে ওঠা কথাটা ঠোঁটের দ্বার প্রান্তে এসেও থেমে গেছে কতবার, বলা হয়নি, বলা হয়নি তা প্রেমিকা সমীপে, কেন যেন কোন অজানা আশঙ্কায় তলিয়ে গেছে আবার হৃদয়ের গহন অরণ্যে। প্রকৃতির প্রাকৃতিক কারণে আদিম কাল হতে নরনারীর জীবনে প্রেম যেন অনিবার্য ধারা, দুর্বার গতিতে ধেয়ে আসা ভরা কোটাল, দুকুল ছাপিয়ে সময়ের তালে তালে পা রেখে নীরবে এসে দাঁড়ায় দেহ মনের আঙিনায়। স্রষ্টার সৃষ্টি ক্রমানুসারে প্রকাশের গতিপথে ফুটে ওঠে রূপ ও লাবণ্য, অঙ্গে অঙ্গে শততরঙ্গে বয়ে চলে যৌবনের অশান্ত আবেগ, কামনার কানায় কানায় উথলি পাথলি মরে অশান্ত ঢেউ, প্রেম সাগরে ডুবে আছে যে সে জানে আর জানে না কেউ। তাই বুঝি নরনারীর জীবন প্রবাহে জেগে ওঠে প্রেম যৌবনের অশান্ত আবেগে, ক্ষুধার্ত তৃষ্ণার্ত নরনারী খুঁজে বেড়ায় যা, একে বুঝি কহে ভালোবাসা, যুগ যুগান্ত ধরি অনন্ত তিয়াশা নিয়ে গড়ে ওঠে যে কামনার ধন, এরে কহে ভালোবাসা, এরই নাম প্রেম। সাম্প্রদায়িক সম্প্রীতির সহকারে বসবাসের পটভূমিকায় রচিত কৌতুক কবিতা ফ্যাসাদ। কান কাটা, কান কাটা, আহা কান কাটা, কেষ্টা বেটা যায় হাটে রে, নেড়ি কুত্তা লেজ কাটা সঙ্গ ধরেছে, করিমি চাচা আহা করিমি চাচা, দাড়ি চাচা হাগ ছেড়েছে, কিসের তারা একটু দাঁড়া কেষ্টা বেটা রে, কেষ্টা বেটা আহা কেষ্টা বেটা, বলে চাচা বেলা নাই যে, আইস তরা যাবে ধরা সাজের বাজারে, করিমি চাচা আহা করিবি চাচা, দেয় হাটা হাটের পানে যেই, নেড়ি কুত্তা লেজ কাটা করে খেই খেই, ঘরের দাওয়ায় হারে ঘরের দাওয়ায় রোজ ঘুমায় চাচার কুত্তা খান, তেড়ে ফুড়ে উঠল জোরে করে খ্যান খ্যান, চাচার কুত্তা আহা চাচার কুত্তা, মেরে গোতা ধাওয়া করে যেই, জোর তরজা জমল মজা কুত্তা কুত্তায়, মহাযুদ্ধ বুঝলে মহাযুদ্ধ, পারা শুদ্ধ ছোটে কুত্তার দল, প্রমাদ গণে দুই বৃদ্ধ উপায় একটা বল, কপালে হাত আহা কপালে হাত, একই প্রমাদ হাটের দফা শেষ, কুত্তায় কুত্তায় ঝগড়া বাধায় কি হবে শেষ বেশ, কেথা মাবে বলি কেথা মাবে, কার কুত্তা যায় ভয়ে প্রাণ, দাওয়ায় বসে দুই বৃদ্ধ হুক্কায় মারে টান, বলে কেষ্টা হারে বলে কেষ্টা, করি চেষ্টা যদি থামান চায়, চাচা ভাবে কি আর হবে অযথা চেষ্টায়, হাটের দফা বুঝলে হাটের দফা হলো রফা, বাজার ঘাট শেষ, একটা হপ্তা আলুর ভর্তা কপালে শেষমেশ। চেনা মুখ অচেনা আবার দেখা হলো, তোমাতে আমাতে যেন কত যুগ যুগান্ত পরে, বিনম্র নয়নে অবনত শিরে দাঁড়ালে সম্মুখে, মনে হলো তবু আছো তুমি অনেক দূরে, তোমার চাহনিতে বেদনার স্রোত, শরতের সকালের শিশির ভেজা দুটি চোখ অবগুণ্ঠনে ঢাকা, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পিপাসা নিয়ে কহিলে চুপি সারে, ভালো আছো তো? অকস্মাৎ কোথা হতে যেন তপ্ত লৌহখণ্ড পাজরের মাঝখানে বিধে গেল পুরানো দগদগে ঘায়ে, ক্ষত বিক্ষত বিধ্বস্ত হৃদয়খানি সহসা উঠিল কাঁপি, আমি যেন তীর বেধা আহত কোনো পাখি, রুদ্র সে কহিলাম এতদিন পরে চাহ জানিবারে, আমার কুশল বারতা কেমন আছি, আমি কিছু লভিতেছি দিবারাতি, মনে হলো তো, মনে হলো মুখের উপর বলে দিই, মনে তো পড়ে না তুমি ছিলে চেনা, কোনো কালে কোনো দিন আমার ভুবনে পরিচিত তুমি, একান্ত জন জারে গেছি ভুলে, কহিলে কেন মোরে দোষও, আমি যে নারী পুরুষ শাসিত সমাজের সীমারেখায় হাত পা বাঁধা, আমি বিধাতার বিধান খুলে
পারিদি বলিতে হৃদয়ের গোপন কথা, যা জমা আছে পাষাণ সম বুকের মাঝে, বোঝাতে পারিনি সে যন্ত্রণা মোর দহিছে যাহা বুকের মাঝে, জ্বলে পুড়ে মরছি আমি একা একা নিভৃতে নীরবে, ফুলের মতো জীবন খানি যা ছিল খুশিতে ভরা, আশার স্বপ্নে জড়ানো বুক ভরা ভাষা, তারে তুমি অনাদরে অবহেলায় তুচ্ছ করি দিলে বিসর্জন আপনার স্বার্থ লাগি, হায় রে নারী দেখো যে তোমার তরে আমি যেন পাগলের প্রায়, চন্ন ছাড়া পথভ্রষ্ট অমানুষ বেশে পথের ভিকারী ঘুরে ঘুরে মরি, পেছন ফিরে একবারও তাকাও নিচে কি সর্বনাশ আগুন জেলে বিদায় নিলে, আমার সকল বিশ্বাস দুপায়ে মারিয়ে চাহ মোর কুশল জালিতে আজ, না না তার প্রয়োজন নেই থাকো তুমি সুখে, ভবিষ্যতের আশা ভরা বুকে ঈশ্বরের করুণালোভী স্বর্গ রচনা করি নিজ গৃহ কোণে। দীর্ঘশ্বাস, মিশে যাব প্রকৃতির লীলাতরে, শূন্য ঘর খানি দেখে মোর রবে না স্মৃতির গোচরে আমার কোনো চিহ্ন, এই ধরনের বুকে তোমাদের মতোই আমি এসেছিলেম হেথা, প্রকৃতির টানে অজানার সন্ধানে সাধিতে সাধনার ব্রত লোভিয়া পরম সুখে, কত কথা কহিবারে কত অজানারে জানিবারে, স্রষ্টার সৃষ্টির খেলা দেখিতে নয়ন মেলে, হল না সে বাসনা পূর্ণ অপূর্ণ রয়ে গেল সব সাজানো এই সুন্দর ভুবনে, বিস্ময়ে আখি দুটি মেলে, তোমরা থাকো সুখে যারা আছো পৃথিবীর বুকে, প্রগতির খরস্রোতা নদীর মতো প্রবাহিত জীবনের বাঁকে বাঁকে আমি শুধু চেয়ে থাকি তোমাদের দিকে, ক্ষুদ্র এ জীবনে আমার মিটিল না আশার স্বাদ, রয়ে গেল হৃদয়ের মাঝে অজস্র যন্ত্রণা হয়ে দহনের বিষম জ্বালা তৃষিত ভুবনে, প্রেম প্রীতি ভালোবাসা সহিল না আমার কপালে, প্রণয়ের মালাখানি শুকায়ে গিয়েছে তাও বেদনার শতদলে, নিভে গেছে প্রদীপের শিখা জীবনের প্রথম প্রাতে, আমি জানি এই সুন্দর ভুবনে কত আশা ভরা প্রাণ গোপনে গোপনে কাঁদে, শয়নে স্বপনে সহে নিদারুণ জ্বালা অসহায় তারা করে হাহাকার বেকার যন্ত্রণালয়ে, সেদিনও বুঝিনি সেদিনও দেখিনি জ্ঞান চক্ষু মেলে, এত আলোর পাশে লুকানো কত অন্ধকার আছে জমাট বাঁধা হাসি খুশি পৃথিবীর বুকে, পাইনি বলার মতো ভাষা আশার বাঁধন খুলে, স্বর্গ কাকে বলে সুখ দুঃখ সকলই ছিল হাসি কান্না পৃথিবীর কুলে, শুধু আমি যেন একা থাকিব সকল ফুলে, তাই বিদায়ের ক্লান্ত সন্ধ্যায় রেখে যাই অফুরন্ত দীর্ঘশ্বাস, আমি দিশে হারা তৃষিত মরুতে বিধাতার পেয়েছি নির্মম পরিহাস। রহস্য ভরা সৃষ্টি, আমি আসব না আর জগত মাঝে যেথায় এত হাসি খুশি, বিশ্বজোড়া রহস্যময় লুকিয়ে আছে রাশি রাশি, আমি কাঁদব না আর মিছে কান্না হিরে পান্না পাওয়ার লোভে, যা পেয়েছি তাতেই খুশি মরব না আর মিছে ক্ষোভে, আমি মানব না আর তাদের কথা যারা শোনায় অহরহ, নেই ভগবান নেই কো স্রষ্টা যাকে ডেকে বিভোর হব, আমি গাইব না গান যে গানেতে ঠাকুর ছাড়া নেই কো কথা, জীবন বরণ বাচন মূলে ঠাকুর বিনে জীবন বৃথা, আমি হাঁটব না আর বাঁকা পথে সোজা পথে চলব একা, ছুটব আমি আপন মনে যেথায় পাব তাহার দেখা, আমি দেখব না আর দু চোখ মেলে যা কিছু সব মন্দে ভরা, আসল নকল বিচার করে যার করুণা বিশ্বজোড়া,
আমি শুনব না আর তাদের কথা, যাদের কথায় বিষ মেশানো, মুখে যাদের মধুর বাণী, ভেতরটাতে মল মাখানো। আমি ভুলব না আর তাদের কথায়, যাদের কথায় ফুল ঝরানো, লুকিয়ে আছে মনের ভেতর নোংরা মনের শাল জড়ানো। আমি চাইব না আর তাদের সঙ্গ, যারা করে চল চাতুরি, সুযোগ পেলে বসিয়ে দেবে হয়তো কৃপার নয়তো ছুরি। আমি ডাকব তারে পরাণ ভরে, যার কৃপাতে এলাম হেথা, ঘুরে ফিরে দেখতে পেলাম সৃষ্টিকর্তার সৃষ্টিগাথা। আমি জানাই তোমায় প্রণাম খানি, হে ভগবান ধন্যবাদ আর কৃতজ্ঞতায়, ধন্য তোমার সৃষ্টি লীলা বড় বিস্ময় আর রহস্যময়।